ওরে ভাই রে ভাই, এটা কি ফ্যান ভাই? এটা পাকিস্তানি ফ্যান। পাকিস্তানি ফ্যান? হ্যাঁ, চার পাখার। চার পাখার, এত সুন্দর ভাবে ঘুরে, লুকটা দেখেন, মাথা নষ্ট করে। এটা তো ব্ল্যাক ডায়মন্ড। হ্যাঁ একেবারে অসাধারণ। দর্শক আপনারা যারা ঘরকে আরো সুন্দর করতে চান, ভাই এটা কোন ব্র্যান্ডের? এটা শীতল ব্র্যান্ডের। শীতল, এই যে দেখেন, এটা নামও শীতল, বাতাস দিবেও শীতল। দেখেন কত স্মুথলি ঘুরবে, চমৎকার। মানে এটা তো আমরা জাস্ট হাতে একটা ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি যে এটা লুকটা কি আসবে আপনার বাসায় যখন এটা ইন্টেরিয়রে লাগবে বা হচ্ছে সিলিং এ লাগবে, লুকটাই চেঞ্জ করে দিবে, টোটালি চেঞ্জ করে দিবে একেবারে। দেখেন আচ্ছা, চার পাখার এটা। আচ্ছা, একটু নিচে নামান, আমরা একটু ব্র্যান্ডটা দেখাই দিই। এটা এই যে দেখেন, এটা কিন্তু হচ্ছে শীতল ব্র্যান্ডের প্রোডাক্ট। শীতল ব্র্যান্ডের, খোদাই করে লেখা আছে মেড ইন পাকিস্তান। মেড ইন পাকিস্তান। আচ্ছা, এটা চার পাখার কত দাম রাখছেন? এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আমাদের এটার ৯৯০০ টাকা। আজকে ডিসকাউন্ট থাকবে অনলি ৮৯০০ টাকায় নিবে দর্শক। ৮৯০০ টাকা। এটা আর কোনো কালার আছে? এটার মধ্যে অনেকগুলা কালার আছে, সবগুলা তো ভাই ফিটিং করা সম্ভব না। আচ্ছা, ঠিক আছে, সেক্ষেত্রে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে হবে। আর হচ্ছে এই পাশে ডিজাইন, বাকি ডিজাইনগুলো দেখায় দেন। তো পাশাপাশি আরো কিছু মডেল আছে, আমরা একটু দেখাই। পাকিস্তানের সব ধরনের মডেল বেস্ট কুকারিজ আপনারা পাবেন। ভাই এরপরে কোন মডেলগুলো দেখাই? আসলে এটা তো হচ্ছে শীতলের প্রোডাক্ট দেখিয়েছি আপনাদেরকে। এইটা হচ্ছে পাক ফ্যান। পাক ফ্যান আচ্ছা, বাংলাদেশ না, ওয়ার্ল্ড ওয়াইড পাক ফ্যান খুবই জনপ্রিয়। আচ্ছা, ঠিক আছে। আর পাক ফ্যান অরিজিনালটা কিভাবে বুঝবেন? ওয়াহিদ ইন্ডাস্ট্রিজ পাকটাই হচ্ছে অরিজিনাল পাক। ওয়াহিদ ইন্ডাস্ট্রিজ আপনারা কিভাবে চিনবেন আমি একটু দেখায় দিই, কারণ ভাই নকলের বাজারে আসলটা কিভাবে বুঝবেন এই দেখেন। আচ্ছা, ঠিক আছে, প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে একেবারে ওয়াহিদ ইন্ডাস্ট্রিজ লিমিটেড, মেড ইন পাকিস্তান। এটা তো শুধু এখানে লেখা না, একবারে খোদাই করে লেখা মেড ইন পাকিস্তান। 99% 9 কপার। হ্যাঁ, আচ্ছা, 100% কপার। ঠিক আচ্ছা, আছে, ওকে। টোটালি এই যে দেখেন, এটা লুকটা একটু দেখেন আপনি। ওয়াও, চমৎকার। এটাও কিন্তু আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে। এগুলো 56 ইঞ্চি পাখা। 56 ইঞ্চি পাখা হবে। আচ্ছা, 100% কপার মোটর। 100% এটা কয় পাখা? উইন্ডিং মোটর হবে, 4 ব্লেডের মধ্যে হবে। এটা 4 ব্লেডের। 4 ব্লেডের মধ্যে হবে। এটার প্রাইস কত? এটার মধ্যে 3টা কালার হবে। ঠিক আছে, তিনটা কালার। এই একটা কালার, গোল্ডেন কালার, দুইটাই গোল্ডেন কালার। গোল্ডেনের মধ্যে অনেকে একটু বাঁকা পছন্দ করে, অনেকে সোজা পছন্দ করে। এটা হচ্ছে বাঁকা হবে, এটা সোজা হবে। এটা কিন্তু তলোয়ার শেপ হবে দুইটা। আর এটা রেগুলার যে শেপটা আর কি সোজা, এটা হবে। আচ্ছা, এটা রেগুলার প্রাইসটা হচ্ছে ৯৯০০ টাকা, ডিসকাউন্টে ৮৯০০ টাকায় নেবেন। আচ্ছা, ঠিক আছে। আর এটা হচ্ছে 3 ব্লেডের মধ্যে হবে, পাক ফ্যান। 3 ব্লেডের মধ্যে যারা একটু সিম্পল ক্যাটাগরির চান, তারা এই পাখাটা দেখতে পারেন। অফার প্রাইস থাকবে কত? ৮০০০ টাকা অনলি। 8000 টাকায় নিতে পারবেন। এটা হচ্ছে 5 পাখার ফ্যান। 5 পাখার ফ্যান। এইটার লুকটা যখন ফিটিং করবেন আপনারা, তখন আসলে বুঝতে পারবেন। যারা 5 পাখার ভিতরে নিতে চান, এটার আর কালার আছে ভাই? হ্যাঁ, এটার মধ্যে গোল্ডেন কালার হবে, ফুল গোল্ডেন হবে। এটার প্রাইস কত? 5 পাখা। এটা হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, অফার প্রাইসে পাবেন অনলি 10500 টাকায় পাবেন। 10500 টাকায়। আচ্ছা, আজকের ভিডিওতে এইটাকে রাখছি। এটা কি? এটা লাল চন্দন। লাল চন্দন মানে? এটা হচ্ছে লাল সোনা। ওরে, মানে লাল চন্দন কাঠের মতো দেখতে। হ্যাঁ, এটা নামই হচ্ছে লাল চন্দন। দেখেন কত লুকটা দেখেন খালি। ওরে, একটু অ্যান্টিক ডিজাইনের ভিতরে যারা পছন্দ করেন, এটা দেখতে পারেন। অফার প্রাইস থাকবে, অফার প্রাইস অনলি 10000 টাকায় এই ফ্যান নেবেন আজকে। 10000 টাকায় লাল চন্দন 4 পাখা। লাল চন্দন 4 পাখা নেবেন আজকে। ঠিক আছে, ওকে। এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কয় বছর? প্রত্যেকটা প্রোডাক্টের অফিশিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন 10 বছরের, 3 মাসের পাবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এবং এই যে কালারগুলো দেখতেছেন 100% ডোকু কালার। আচ্ছা, 30 বছর অনায়াসে যা দেখতেছেন সেম থাকবে। ঠিক আছে। আচ্ছা, এরপরও আমরা 10 বছরের গ্যারান্টি দিয়ে দিতেছি কালারটাতে শুধু। ওকে। এরপরে এই পাশে যদি আমরা দেখাই, এই যে এটা হচ্ছে সাদা, মনে কোনো কাদা নাই। ওকে, চমৎকার। এটাও আপনাদের, এটা হচ্ছে গ্রে সিলভার কালার। এটাও কিন্তু ইউনিক। দেখেন, এটা জাপানি বল বিয়ারিং টেকনোলজি। আচ্ছা, এই তিনটেই কি মানে সেম কোম্পানির? এই পুরো তাকটা শেলটাই হচ্ছে আমাদের সেম ইন্দুস ব্র্যান্ডের। ঠিক আছে। আচ্ছা, ওকে। এই দুইটা ডিসকাউন্ট প্রাইস অনলি 9500 টাকা থাকবে। আচ্ছা, এটা আর এটা, তাই তো? এটা, হ্যাঁ। এই দুইটা হচ্ছে 9500 টাকা নিবেন। টাকা। আর পাশের গোল্ডেন যেটা, এটা হবে 8900 টাকা অনলি। 8900 টাকায়। আচ্ছা, ওকে। আর এছাড়াও এই পাশটা হচ্ছে পাক পাঞ্জাব। আচ্ছা, এই পাশটা হচ্ছে পাক পাঞ্জাবের। দেখেন, খুবই চমৎকার লাগছে। এগুলো হাতে নিয়ে আমি এটা যদি একটু দেখাই আপনাদের, এটা ইউনিক পাখাগুলো দেখেন, খুবই ইউনিক। আচ্ছা, এটার দাম এখানে কোনো জোড়াতালি আছে? কোনো জোড়াতালি নেই। দেখেন, সম্পূর্ণ ফিক্সড। এগুলো পাকিস্তানি, মেড ইন পাকিস্তান, খোদাই করে লেখা। আচ্ছা, পাক পাঞ্জাবের। হ্যাঁ। আচ্ছা, এই যে ডিজাইনগুলো দেখছেন, এটা হচ্ছে সম্পূর্ণ মেটালিক। কয় ব্লেডের হবে? এটা 3 ব্লেড হবে। দাম কত থাকবে? এটা অফার প্রাইস নেবেন 8500 টাকা। 8500 টাকায় নিতে পারবেন। এই যে দেখেন। আচ্ছা, ওকে। এরপরে আরো কিছু, এটা হচ্ছে 3 ব্লেডের মধ্যে হবে। 3 ব্লেডের ভিতরে হবে। ঠিক আছে। এটা 3 ব্লেডের মধ্যে নেবেন, অফার প্রাইস নেবেন অনলি 7200 টাকা। 7200 টাকা। দুইটা কালার হবে, গোল্ডেন কালার, অ্যান্টিক গোল্ড, চিতা কালার। এটাও আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। ওকে। এই যে দেখেন কত ইউনিক ডিজাইন প্রত্যেকটা। দেখেন, আচ্ছা, অনেক সুন্দর। যখন টোটালি লুকটা চেঞ্জ হবে। এগুলো পাক এয়ারের মধ্যে পাবেন। এগুলোর দাম কেমন? এগুলো হচ্ছে অফার প্রাইসে নেবেন অনলি 8500 টাকা, 8000 টাকা। আচ্ছা, ওকে।
তো এছাড়াও আমাদের কাছে এই পাশে কিছু ফ্যান আমি আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে পাক সুপারের প্রোডাক্ট। পাক সুপারের, আসলে ব্ল্যাকের মধ্যে কিন্তু অনেক ধরনের ব্ল্যাক হয়। এটা হচ্ছে অ্যান্টিক, আচ্ছা ব্ল্যাক অ্যান্টিক কালার, অ্যান্টিক ম্যাট। আচ্ছা ম্যাট কালারের ভিতরে গ্রুপিং গুলা দেখেন, টোটালি ডাই কাস্টিং এর গ্রুপিং, জ্বলে যাওয়া পুড়ে যাওয়ার কোনো ধরনের ভয় নেই। এবং লক এন্ড লক সিকিউরিটি সিস্টেমটা দেখেন টোটালি, টোটালি এই ফ্যানগুলো খুলে যাওয়ার ভয় নেই, ভয় নেই। আর এটা কিন্তু 380 আরপিএম হবে, দেখেন 380 আরপিএম, ব্র্যান্ড কিন্তু খোদাই করে লেখা। আচ্ছা ঠিক আছে, ওকে। এই যে দেখেন ফার্স্ট লুকটা একটু যদি দেখেন আপনারা তাহলে বুঝবেন কত ইউনিক ডিজাইন, চমৎকার ডিজাইনের। ওকে, এটা অ্যান্টি ডাস্ট হবে, অ্যান্টি ডাস্ট, ওকে। ডোকো প্রিন্ট, যার জন্য কোনো ধরনের ময়লা ধরবে না, ঠিক আছে, ওকে। আর এটা কিন্তু জাপানি বল বিয়ারিং ব্যবহার করা আছে প্রত্যেকটা ফ্যানের মধ্যে আমাদের। তো এগুলো আপনারা দেখতে, এটা হচ্ছে উডেনের মধ্যে, উডেনের ভিতরে ইন্টেরিয়রের সাথে খুব ভালো যায় কিন্তু এটা। আচ্ছা ঠিক আছে, 4 ব্লেডের মধ্যে হবে, 4 ব্লেডের ভিতরে এটা হবে ডিসকাউন্ট প্রাইস 8900 টাকা। এটাও ডিসকাউন্ট প্রাইসে পাবেন 8900 টাকা। এটা হবে 3 ব্লেডের মধ্যে মেরুন চিতা, মেরুন চিতা, এটার দাম কত? এটা পাবেন অনলি 7500 টাকা, 7500 টাকা। শীতলের গোল্ডেন কালার কত দাম? অনলি 7900 টাকায় পাবেন আপনারা, 7900 টাকায়। শীতলের মধ্যে এটা লুকটা দেখেন, গোল্ডেন কালারের মধ্যে, এটা আপনারা দেখতে পারেন যাদের পছন্দ হয়। ওকে, এরপরে মোটামুটি এগুলো যারা নিতে চান, এছাড়াও তো আরো অনেক ডিজাইন আছে ভাইয়া, আসলে সবগুলা ডিসপ্লে করা সম্ভব না, ঠিক আছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। এগুলো কি সারা বাংলাদেশ ডেলিভারি দিচ্ছেন? সারা বাংলাদেশ থেকে নেবেন। এছাড়া দেখেন এটা হচ্ছে স্পেশালি থাকবে, ঝাড়বাতি ফ্যানগুলো তাদের কাছে আছে, কারো লাগলে আপনারা নিতে পারবেন। আপনাদের ঠিকানাটা বলে দিবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা ফার্মগেট এরিয়াতে, এখানে আনন্দ ছন্দ সিনেমা হল আছে, তার ঠিক উল্টা পাশে ক্যাপিটাল সুপারমার্কেটের দ্বিতীয় তলায় 37 নম্বর শপ, বেস্ট কোকারিজে চলে। সপ্তাহে কি 7 দিনে খোলা? সপ্তাহে 7 দিন আমাদের খোলা আছে। আচ্ছা, আপনারা চাইলে সরাসরি আসতে পারেন। অনলি 500 টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো প্রান্তে প্রোডাক্ট নেবেন। 8-10 হাজার টাকার ফ্যান আপনারা 500 টাকা অ্যাডভান্স, অনলি 500 টাকা অ্যাডভান্স নামমাত্র মূল্যে দিয়ে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্ট নিতে পারবেন। প্রোডাক্টগুলো চাইলে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে চাইলে কালেক্ট করতে পারেন।